আপনি তাকে ভুলতে পারছেন না। আপনাকে দেখে আমার বড্ড মায়া হয়, বড্ড করুণা হয়। একজন ব্যক্তি আবার আপনাকে ভুলে গিয়ে দ্বিতীয় বিবাহ করে সুন্দর দিব্যি সংসার করছে, তাকে আপনার অবশ্যই ভুলে যাওয়া উচিত। কারণ আপনার যাকে প্রয়োজন নাই এটা জানার পর আপনার বোঝা উচিত যে আপনি একটি ভুল জায়গায় ছিলেন, একটি ভুল সম্পর্কে ছিলেন, একটি হারাম সম্পর্কে ছিলেন। সেখান থেকে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করেছেন। যেভাবে হোক দুজনের পথ দুইটা হয়ে গিয়েছে। তাই আল্লাহর কাছে আপনি শুকরিয়া আদায় করুন এবং শুদ্ধতার পথে ফিরে আসুন।